নমস্কার বন্ধুরা, সমস্ত অডিয়েন্সদের সুদীপ রিমিক্সের পক্ষ থেকে মনসা পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রথমেই আমরা আমাদের ভক্তিমূলক গানের ভোকালটা শুনে নেব। এরপরে আমরা শুনে নেব ভোকালের সঙ্গে টিউটার। এবারে আমরা আমাদের সেই ধামাকা তার সাউন্ড চেক স্টাইলের গানটিকে শুরু করে নেব। ডিজে সুদীপ মিউজিক সেন্টার, মান্দারগাছিয়া। সুদীপ রিমিক্স, মান্দারগাছিয়া। সুদীপ রিমিক্স, মান্দারগাছিয়া।